মনে পড়ে গেল এক রূপ কথা ঢের আগেকার, কহিলাম শোনো তবে শুনিতে লাগিল সবে, শুনিল কুমার। মনে পড়ে গেল এক রূপ কথা ঢের আগেকার, কহিলাম শোনো তবে শুনিতে লাগিল সবে, শুনিল কুমার। কহিলাম দেখেছি সে চোখ বুঝে আছে, ঘুমনো সে এক মেয়ে নিঃসার পুরীতে এক পাহাড়ের কাছে, সেইখানে আর কেহ নাই, সেইখানে আর নাই কেহ, এক ঘরে পালঙ্কের পরে শুধু একখানা দেহ, এক ঘরে পালঙ্কের পরে শুধু একখানা দেহ, পড়ে আছে পৃথিবীর পথে পথে রূপ খুঁজে খুঁজে। তারপর তারে আমি দেখেছি গো, সেও চোখ বুঝে পড়েছিল মসৃণ হাড়ের মতো, সাদা হাত দুটি বুকের উপরে তার রয়েছিল উঠি, মসৃণ হাড়ের মতো সাদা হাত দুটি বুকের উপরে তার রয়েছিল উঠি, আসিবে না গতি যেন কোনো দিন তাহার দুপায়ে, পাথরের মতো সাদা গায়ে এর যেন কোনো দিন ছিল না হৃদয়ে, কিংবা ছিল আমার জন্য তা নয়, আমি গিয়ে তাই তারে পারিনি জাগাতে, পাষাণের মতো হাত পাষাণের হাতে রয়েছে আড়ষ্ট হয়ে লেগে, তবুও হয়তো তবু উঠিবে সে জেগে, তুমি যদি হাত দুটি ধরো গিয়ে তার, ঘুরালাম রূপ কথা শুনিল কুমার, ঘুরালাম রূপ কথা শুনিল কুমার। তারপর কহিল কুমার আমিও দেখেছি তারে, বসন্ত সেনার মতো সেই জন নয়, কিংবা হবে তাই ঘুমন্ত দেশের সেও বসন্ত সেনাই, মনে পড়ে শোনো মনে পড়ে নবমী ঝরিয়া গেছে নদীর শিওরে, পদ্মা ভাগীরথী মেঘনা কোন নদী যে সেসব জানি কি আমি, হয়তো বা তোমাদের দেশে সেই নদী আজ আর নাই, আমি তবু তার পারে আজও তো দাঁড়াই।
সেদিন তারার আলো আর নিবু নিবু যোছনায়, পথ দেখে যেইখানে নদী ভেসে যায়, কান দিয়ে তার শব্দ শুনে দাঁড়ায়েছিলাম গিয়ে, মাঘ রাতে কিংবা ফাল্গুনে, দেশ ছেড়ে শীত চলে যায়, দেশ ছেড়ে শীত যায় চলে, সে সময় প্রথম দক্ষিণে এসে পড়িতেছে বলে রাতারাতি ঘুম ফেসে যায়, আমারও চোখের ঘুম খসেছিল হায়, বসন্তের দেশে জীবনের যৌবনের আমি জেগে ঘুমন্ত শুয়েছে, জমানো ফেনার মতো দেখা গেল তারে নদীর কিনারে, হাতির দাঁতের গড়া মূর্তির মতন শুয়ে আছে, শুয়ে আছে সাদা হাতে ধবধবে স্তন রেখেছে সে ঢেকে, বাকিটুকু থাক আহা একজন দেখে শুধু, দেখে না অনেকে ছবি দিনের আলোয়ে তার মুছে যায় সবই, আজও তবু খুঁজি কোথায় ঘুমন্ত তুমি চোখ আছো বুঝি, কুমারের শেষ হলে পরে আর এক দেশের এক রূপ কথা বলিল, আর একজন কহিল সে উত্তর সাগরে আর নাই কেউ, যোছনায় আর সাগরের ঢেউ উঁচু নিচু পাথরের পরে হাতে হাত ধরে, সেইখানে কখন জেগেছে তারা তারপর ঘুমালো কখন, ফেনার মতো তারা ঠান্ডা সাদা আর তারা ঢেউয়েরও মতন, জড়ায়ে জড়ায়ে যায় সাগরের জলে, ঢেউয়ের মতো তারা ঢলে, সেই জলমেয়েদের স্তন ঠান্ডা সাদা বরফের কুঁচির মতন, তাহাদের মুখ চোখ ভিজে ফেনার সেমিজে, তাহাদের শরীর পিছল কাঁচের গুঁড়ির মতো শিশিরের জল, চাঁদের বুকের থেকে ঝরে উত্তর সাগরে, পায়ে চলা পথ ছেড়ে ভাসে তারা সাগরের গায়ে, কাঁকরের রক্ত কই তাহাদের পায়ে, রূপার মতন চুল তাহাদের ঝিকমিক করে উত্ত
তর সাগরে বরফের কুঁচির মতন সেই জল মেয়েদের স্তন মুখ বুক ভিজে ফেনা রোষে মিজে শরীর পিছল কাঁচের গুঁড়ির মতো শিশিরের জল চাঁদের বুকের থেকে ঝরে উত্তর সাগরে উত্তর সাগরে সবাই থামিলে পরে মনে হলো একদিন আমি যাব চলে কল্পনার গল্প সব বলে তারপর শীত হেমন্তের শেষে বসন্তের দিন আবার তো এসে যাবে এক কবি তন্ময় সৌখিন আবার তো জন্ম নেবে তোমাদের দেশে আমরা সাধিয়া গেছি যার কথা পরীর মতন এক ঘুমনো মেয়ে হীরের ছুরির মতো গায়ে আরো ধার লবে সে সানায়ে আরো ধার লবে সে সানায়ে সেদিনও তার কাছে হয়তো রবে না আর কেউ মেঘের মতন চুল আর সে চুলের ঢেউ এমনি পড়িয়া রবে পালঙ্কের ওপর ধূপের ধোয়ার মতো ধলা সেই পুরীর ভিতর চারপাশে তার রাজ যুবরাজ জেতা যোদ্ধাদের হার গড়েছে পাহাড় এরূপ কথার এই রূপসীর ছবি তুমিও দেখিবে এসে তুমিও দেখিবে সে কবি পাথরের হাতে তার রাখিবে তো হাত শরীরে ননির ছিরি ছুঁয়ে দেখো চোখা ছুরি ধারালো হাতির দাঁত হাড়েরই কাঠামো শুধু তার মাঝে কোনো দিন হৃদয় মমতা ছিল কই তবু সে কি জেগে যাবে কবে সে কি কথা তোমার রক্তের তাপ পেয়ে আমার কথা রে এই মেয়ে কে যেন উঠিল বলে তোমরা তো বলো রূপ কথা তেপান্তরে গল্প সব ওর কিছু আছে নিশ্চয়তা হয়তো অমনি হবে দেখিনি কোথা কিন্তু শোনো স্বপ্ন নয় আমাদের দেশে কবে আহা যেখানে মায়াবী নাই জাদু নাই
কোনো এদেশের গাল নয় গল্প নয় দু একটা সাদা কথা শোনো সেও এক রোদে লাল দিন রোদে লাল সবজির গানে গানে সহজ সহজ স্বাধীন একদিন সেই একদিন ঘুম ভেঙে গিয়েছিল চোখে ছেঁড়া করবীর মতো মেঘের আলোকে চেয়ে দেখি রূপসীকে পড়ে আছে খাটের উপরে মায়াবীর ঘরে ঘুমন্ত কন্যার কথা শুনেছি অনেক আমি দেখিলাম তো বুঝেছে এ ঘুমনো মেয়ে পৃথিবীর মানুষের দেশের মতন রূপ ঝরে যায় তবু করে যারা সৌন্দর্যের মিছায় আয়োজন যে যৌবন ছিঁড়ে ফেরে যায় তারা ভয় পায় আয়নায় তার ছবি দেখে শরীরের ঘুম রাখে ঢেকে ব্যর্থতা লুকায় রাখে বুকে দিন যায় যাহাদের অসাধে অসুখে দেখিতেছিলাম সেই সুন্দরীর মুখ চোখে ঠোঁটে অসুবিধা ভিতরে অসুখ কে যেন নিতেছে তারে খে এ ঘুমন মেয়ে পৃথিবীর কোপরার মতো করে এরে লয়ে শুষে দেবতা গন্ধর্ব নাগ পশু ও মানুষ সবাই উঠিল বলে ঠিক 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 আবার বলিল সেই সৌন্দর্য তান্ত্রিক আমায় বলেছে সে কি শোনো আর একজন এই পরিণয় মানুষ সে হয়নি এখনো বলেছে সে কাল সাঁঝে রাতে আবার তোমার সাথে দেখা হবে আসিবে তো তুমি আসিবে তো দেখা যদি পেত দেখা যদি পেত নিকটে বসায়ে কালো খোপা ফেলি তো খসায়ে কি কথা বলিতে গিয়ে থেমে যেত শেষে ফিক করে হেসে তবু আরো কথা বলিতে আসিত তবু সপ্রগল্ভতা থেমে যেত খোপা বেঁধে ফের খোপা ফেলিত খসায়ে সরে যেত দেয়ালের গায়ে রহিত দাঁড়ায় রাত ঢের বাড়িবে কি বাড়িবে আরো কি এই রাত বেড়ে যায় তবু চোখা চোখি হয় নাই দেখা আমাদের দুজনার দুইজন একা
দুই জন একা বার বার চোখ তবু কেনর ভরে আসে জলে কেন বায়ে মন করে বলে কাল সাঁঝ রাতে আবার তোমার সাথে দেখা হবে আসিবে তো তুমি আসিবে তো আমি না কাঁদিতে কাঁদে যদি দেখাম দেখা যদি পেত দেখা দিয়ে বলিলাম কে গো তুমি বলিল সে তোমার বকুল মনে আছে এগুলো কি বাসি চাপা ফুল হ্যাঁ হ্যাঁ মনে আছে ভালোবাসা হাসি পেল হাসি ফুলগুলো বাসি নয় আমি শুধু বাসি হাসি পেল হাসি ফুলগুলো বাসি নয় আমি শুধু বাসি আঁচলের খুঁট দিয়ে চোখ মুছে ফেলে নিবানো মাটির বাতি জেলে চলে এলো কাছে জটার মতন খোপা অন্ধকারে খসিয়া গিয়াছে আজও এত চুল চে দেখি দুটো হাত কখানায় আঙুল একবার চুপে তুলে ধরি চোখ দুটো চুন চুন মুখ ঘড়ি ঘড়ি থুতনিতে হাত দিয়ে তবু চেয়ে দেখি সববাসি সববাসি একেবারে মেকি সববাসি সববাসি একেবারে মেকি মনে পড়ে গেল এক রূপ কথা ঢের আগেকার কহিলাম শোনো তবে শুনিতে লাগিল সবে শুনিল কুমার কহিলাম শোনো তবে শুনিতে লাগিল সবে শুনিল কুমার মনে পড়ে গেল এক রূপ কথা ঢের আগেকার কবি আমার দৃষ্টিতে মহান কবি মহাকবি জীবনানন্দ দাস এর ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থের নবম কবিতা পরস্পর এই কবিতাটি আমি আমার নিজের আমি সরকার প্রদীপ আমার নিজের সুরে এবং কণ্ঠে এই রূপে একটি গীতিরূপ প্রদান করলাম আশা রাখি যারা শুনলেন নিশ্চয়ই ভালো লেগেছে